ময়মনসিংহের ত্রিশালে ট্রাক চাপায় অন্তঃসত্ত্বা নারীসহ একই পরিবারের ৩ জন নিহত হয়েছেন। এ সময় অন্তঃসত্ত্বা ওই নারীর বাচ্চা পেট ফেটে বেরিয়ে যায়। দুর্ঘটনায় বাচ্চাটির একটি হাত ভেঙে গেলেও সুস্থ আছে। শিশুটি বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার ১৬ জুলাই দুপুরে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার রায়মণি এলাকার জাহাঙ্গীর ৪২, তার অন্তঃসত্ত্বার স্ত্রী রত্না আক্তার ও তাদের ৬ বছরের কন্যা সানজিদা। ত্রিশাল থানার ওসি মাইন উদ্দিন বলেন, নিহত দম্পতি তাদের ৬ বছরের সন্তান নিয়ে ওই অন্তঃসত্ত্বা নারীর আল্ট্রাসনোগ্রাফি করাতে এসেছিল। এ সময় পাশের রাস্তায় ময়মনসিংহগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই স্বামী, স্ত্রী ও সন্তান মারা যান। এ সময় অন্তঃসত্ত্বা ওই নারীর বাচ্চা পেট ফেটে বেরিয়ে যায়। বাচ্চাটি বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এক্সপোজ টিভি, প্রেস।